নমস্কার, ওয়েলকাম টু মাই চ্যানেল মিরাকেল কিউরস। আমি ডক্টর অমৃতা রয় চক্রবর্তী। এখন প্রচণ্ড গরম পড়েছে। যারা এসি রুমে থাকেন তারা এসি থেকে তৎক্ষণাৎ গরম আবহাওয়ায় বেরোয়ার জন্য, আবার গরম থেকে এসি রুমে ঢোকার জন্য অনেক সময় সর্দি, কাফ এবং কোল্ডের সমস্যায় ভোগেন। তারা নেট্রামসাল্ফ 30 মেডিসিনটি হাফ কাপ জলে 1 ড্রপ করে দিনে 3 বার করে 2 দিন খাবেন। যদি আপনাদের সর্দি গরমি হয়ে থাকে সেটা ঠিক হয়ে যাবে। আমার নতুন ভিডিওর আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।